আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার। আজকের ভিডিওতে আমরা একটা হিউমিডিফায়ার নিয়ে কথা বলবো, যেটা অলরেডি আমার হাতেই আছে এবং এটার মডেল হচ্ছে FH2 আর দামটা হচ্ছে মাত্র 1350 টাকা। সো হিউমিডিফায়ারের দিকে তাকানোর আগে আমি আপনাদেরকে একটু বলে দেই হিউমিডিফায়ারের কাজটা আসলে কি। শীতের সময় কিন্তু বাতাসের যে আর্দ্রতা আছে এটা কিন্তু অনেকটা কমে যায়, যার ফলে আমাদের হাত, মুখ, ঠোঁট এটাতে কিন্তু শুকিয়ে যায়। বাট এসব হিউমিডিফায়ার যদি আপনি আপনার রুমের মধ্যে ইউজ করেন তাহলে আপনার রুমের যেই আর্দ্রতা আছে সেটা বজায় রাখার চেষ্টা করবে এবং এটার মধ্যে পানি ডাললে এটা থেকে এক ধরনের মিস্ট তৈরি হবে যা খুব তাড়াতাড়ি আপনার রুমের মধ্যে ছড়িয়ে পড়বে, যার ফলে আপনার রুমের যে আর্দ্রতা আছে সেটা একটু ব্যালেন্স হয়ে যাবে। সো এটা হচ্ছে হিউমিডিফায়ারের মেইন কাজ। সেই সঙ্গে আপনারা চাইলে এটাকে আপনাদের রুমের মধ্যে বিভিন্ন জায়গায় সাজিয়ে রাখতে পারবেন, বিকজ এটা থেকে যে মিস্টটা তৈরি হয় সেটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, কারণ এটার ভিতরে এক ধরনের লাইটিংও আছে, যার ফলে এটা থেকে আপনারা এক ধরনের ফায়ার টাইপের ইফেক্ট এনজয় করতে পারবেন। ওকে, সো এবার আমরা আসি মূল হিউমিডিফায়ারটার দিকে। হিউমিডিফায়ারটা ফুললি প্লাস্টিকের তৈরি এবং এটাতে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, যার ফলে হাতের স্ক্র্যাচ খুবই কম পড়বে এবং এটা দুইটা কালার পাওয়া যাবে, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমাদের কাছে ব্ল্যাক কালারটা আছে, আমার কাছে ব্ল্যাক কালারটা বেশি সুন্দর লাগছে দেখতে। হিউমিডিফায়ারটার সামনের দিকে এক ধরনের ডিজাইন দেওয়া হয়েছে, খাঁচকাটা ডিজাইন, যার ফলে এটার ভিতরে যে লাইটটা আছে লাইটটা যখন অন হবে তখন এদিক দিয়ে হালকা হালকা বের হয় এবং এটা লোগো টাইপের এক ধরনের ইফেক্ট আপনাকে দেবে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। এবং এটার সামনের দিকে দুইটা বাটন আছে, একটা হচ্ছে মিস্ট যেটা আছে এটাকে কন্ট্রোল করার জন্য, একটা ক্লিক করলে মিস্ট অফ হবে, একটা ক্লিক করলে মিস্ট অন হবে, বাম পাশেরটাই। আর ডান পাশে যে বাটনটা আছে এটা দিয়ে হচ্ছে আপনি লাইট কন্ট্রোল করতে পারবেন। ডান পাশের বাটনটাতে চাপ দিলে এটা কিন্তু কন্টিনিউয়াসলি লাইট নিজে নিজে চেঞ্জ হতে থাকে এবং সেই সঙ্গে আপনি চাইলে এটাকে একটা লাইটও সেট করে রাখতে পারবেন। আর এটার পিছনের দিকে একটা ইউএসবি টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আপনারা একটা ইউএসবি টাইপ সি কেবল লাগিয়ে দেন হচ্ছে এটাকে পাওয়ার দিতে হবে। আর বাই দ্য ওয়ে এটা কিন্তু ওয়্যারলেস না, যদি জিনিসটা ওয়্যারলেস হতো তাহলে আরও ভালো লাগতো, কারণ এটাকে যদি আপনারা কোনো জায়গায় মুভ করেন তাহলে সেই সাথে কেবলটাকেও আপনাকে নিয়ে যেতে হবে, ওয়্যারলেস ইউজ করতে পারবেন না। আর এই হিউমিডিফায়ারের উপর দিকে যে পার্টটা আছে এটা কিন্তু রিমুভ করা যায়। রিমুভ করে আপনাকে সামনের যেই সাদা একটা জায়গা থাকবে এই জায়গার মধ্যে পানি দিতে হবে এবং পানি দেওয়ার জন্য একটা দাগ দেওয়া আছে, এই পর্যন্ত আপনাকে পানি দিতে হবে। এর বেশি যদি পানি দেন তাহলে মিস্টটা প্রপারলি বের হবে না। সেই সঙ্গে হিউমিডিফায়ারটার ভিতরের দিকে 10টা লাইট দেওয়া হয়েছে, ছোটো ছোটো যে লাইটগুলো থাকে সেরকম, যখন এটা থেকে মিস্ট বের হয় তখন লাইটটা হলে জিনিসটা দেখতে আরও সুন্দর লাগে। সো এই হিউমিডিফায়ারটা আমরা বহুদিন ধরে আমাদের স্টুডিওতে ইউজ করছি। এটাকে পিছনের দিকে রেখে আমরা যদি সামনে কোনো একটা প্রোডাক্টের বিরল নেই বা নিজেও যদি কথা বলি তাহলে কিন্তু পিছনের দিকে যেই মিস্টটা তৈরি হয় বা যেই ফায়ার টাইপের ইফেক্টটা তৈরি হয় সেটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। ওকে, শুরুতে যেটা বলছিলাম, এসব হিউমিডিফায়ার কিন্তু মেইনলি বাতাসের যে আর্দ্রতা আছে সেটাকে ব্যালেন্স করে। যেহেতু এটা একটু ছোটো হিউমিডিফায়ার সুতরাং বড় রুমকে কিন্তু এটা ব্যালেন্স করতে পারবে না। আপনারা অনলাইনের বিভিন্ন জায়গায় এসব বড় বড় হিউমিডিফায়ার পেয়ে যাবেন, সেটা যদি আপনারা কিনেন তাহলে আপনার বড় একটা রুমের আর্দ্রতাকেও কিন্তু এটা প্রপারলি ব্যালেন্স করতে পারবে এবং সেই সঙ্গে আপনারা চাইলে এটাকে বিভিন্ন জায়গায় ডেকোরেট করে রাখতে পারবেন, বিকজ এটা এক ধরনের ফায়ার ইফেক্ট দেয় যেটা দেখতে অনেক সুন্দর লাগে। সো এই প্রোডাক্টটা যদি আপনারা কিনতে চান তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এটাকে অর্ডার করতে পারবেন। সো আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর ফাইনালি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে আমাদের যে ফেসবুক পেজটি আছে সেটিকেও ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।